ওয়েলকাম এভরিওয়ান। তো তোমরা যারা যারা ইউটিউব বা ফেসবুক বা যেখানে খুশি নিজস্ব ভিডিও বানাতে চাও এবং তোমাদের একটা মাইক দরকার হয় ভয়েস রেকর্ডিংয়ের জন্য, এবং তোমরা চাও যে তোমাদের একটা কোয়ালিটি ভিডিওর জন্য কোয়ালিটি অডিও রেকর্ড করতে, কিন্তু খুব বেশি দামি প্রথমেই খরচ করতে চাও না এবং একটা বাজেট মাইক কিনতে চাও, তাহলে তোমরা বোয়া BOA-M1 যে মাইকটা সেটা কথা নিশ্চয়ই শুনে থাকবে, কারণ এটা খুবই একটা পপুলার এবং বেস্ট বাজেট মাইক ফর ইউটিউবার্স, ফর কন্টেন্ট ক্রিয়েটার্স। তো এই বাজেট মাইকটা তোমাদের আজকে দেখাবো কত কম দামে এর মধ্যে কত ভালো ভালো জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে এবং এর কোয়ালিটি, অডিও কোয়ালিটি বাকি অন্য কোয়ালিটির থেকে কেন বেটার, কেন এত পপুলার সেটাও তোমাদের দেখাবো, এবং তোমরা চিপে কোথা থেকে এটা পেতে পারো সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো সময়টা নষ্ট করে আমি আমার চ্যানেলে প্রথম আনবক্সিং শুরু করছি, চলো। তো আমি আমার ফার্স্ট টাইম আনবক্সিংয়ে চলে এসেছি। আমাদের চলে এসছে BOA-M1 মাইক। তো প্যাকেটটা দেখতে দেখো এরকম, ওপর দিকে লেখা আছে BOA-M1 বাইক। এর আরেকটা পার্ট আছে M1, এটা কিন্তু M1 যেটা আমাদের ইউটিউবের জন্য লাগে। তো এখানে ওপর দিকে একটা স্ক্র্যাচ কোড দেওয়া আছে, যে স্ক্র্যাচ কোডটা তোমরা করে ওদের যদি ওয়েবসাইটে যাও তাহলে কিন্তু তুমি তোমার ভেরিফিকেশন করতে পারবো যে এইটা ঠিকঠাক মাইক কিনা। তো এর পেছন দিকে কিছু স্পেসিফিকেশন লেখা আছে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এইটা হচ্ছে ক্লিপ অন মাইক ফর DSLR এবং ক্যাম রেকর্ডার্স, মানে তোমরা একটা মোবাইলেও ইউজ করতে পারবে, DSLRও ইউজ করতে পারবে। এছাড়া এটা হাই কোয়ালিটি এবং খুব ভালো নয়েজ ক্যান্সেলেশন হয়, ওকে। এবং এর মাথায় একটা 3.5mm জ্যাক আছে। তো আমি খুলে দেখাচ্ছি। তো খোলার পরে আমরা এই ব্যাগটা পেয়েছি, লেদারের ব্যাগ একটা, আর ভেতরে দুটো কাগজ পেয়েছি। একটা হচ্ছে তোমার ইনস্ট্রাকশনের কাগজ, ঠিক আছে, যেখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে মাইকটার ব্যাপারে, কীভাবে লাগাতে হবে না লাগাতে হবে, ওকে। আর ডেটা শিটও দেওয়া আছে। আর এইটা হচ্ছে আমার ওয়ারেন্টি কার্ড, যেটা আমার মোটামুটি হয়তো ওয়ারেন্টির সময় কাজে লাগতে পারে। তো এই তিনটে জিনিস আমি সাইডে রাখলাম। এরপর দেখতে পাচ্ছি লেদারের যে ব্যাগটা দিয়েছে এটা খুবই ভালো কোয়ালিটির, একটা প্রিমিয়াম কোয়ালিটির ফিলিংস আছে। দেখতেই পাচ্ছ খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ দিয়েছে। এটাকে যদি খুলি আমি, তো এর ভেতরে আরও তিনটে জিনিস আমরা পেয়ে গেছি, ঠিক আছে। তো টোটাল আমরা এই কটা জিনিস কিন্তু প্যাকেটটার মধ্যে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে এর ওপরে লাগানোর যে ফোমটা, ঠিক আছে, এই ফোমটা লাগালে অনেক তোমাদের নয়েজ ক্যান্সেলেশন কিন্তু করতে পারবে, তো তোমরা ওপরে লাগিয়ে নিও। এছাড়া ওপরে একটা ক্লিপ পাওয়া যাচ্ছে, যে ক্লিপটা তোমরা এই মাইকে যদি লাগাও এখানে, তারপরে তুমি কলারে কিন্তু লাগাতে পারবে, ঠিক আছে। খুবই ভালো জিনিস দিয়েছে। এরপরে যে 6.5mm একটা জ্যাক দিয়েছে, যেটা তুমি এর ওপরে 3.5mm এর ওপর লাগিয়ে বড় বড় গিটার বা বড় বড় অডিও যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু এটা ইউজ করতে পারবে। এছাড়া একটা ব্যাটারি দিয়েছে। তোমরা ভাবে ব্যাটারিটা কোথায় লাগাবে, ব্যাটারিটা লাগানোর জায়গা হচ্ছে এর মাঝখানে, ঠিক আছে। এই মাঝখানে দেখো দুটো সুইচ আছে, একটা হচ্ছে ক্যামেরার জন্য, একটা হচ্ছে মোবাইল ফোনের জন্য তোমাদের, ঠিক আছে। একটা তো উপরে করলে ক্যামেরা, নিচে হচ্ছে স্মার্টফোনের জন্য। তো ক্যামেরার জন্য কিন্তু আমার ভেতরে এই খুলি, ভেতরে দেখতে পাচ্ছি যে ব্যাটারি লাগানোর জায়গা আছে, ওকে। এইখানে কিন্তু আমার এই ব্যাটারিটা খুলে লাগাতে হবে, তারপরে আমি DSLR বা ক্যামেরা ইউজ করতে পারবো। তো বেস্ট জিনিস কিন্তু এটা। এরপরে তোমরা দেখে নিতে পারো যে এটা বিশাল বড় একটা গোটানো আছে, ওকে। মাইকটি গোটানো আছে বিশাল বড়, ওপরে 3.5mm গোল্ড প্লেটের একটা জ্যাক আছে। এবং এই যে ওপরে যে মাইকটা আছে এটা অমনি ডিভাইস, কারণ চারদিকে, মানে তোমার মাইকের চারদিকে কথা বললে কিন্তু এ ক্যাপচার করবে এবং খুব ভালো নয়েজ ক্যান্সেলেশন করবে। তোমাদের এরপরে আমি দেখিয়ে দিচ্ছি এর অডিও স্যাম্পেল বা অডিও কোয়ালিটি কেমন যাচ্ছে, ঠিক আছে। তো আনবক্সিংটা এখানেই শেষ করছি। তো তোমরা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছ সেটা হচ্ছে আমার এই নতুন মাইকটা ইউজ করে বলছি, BOA-M1 মাইকটা। এরপর আমি মাইকটা সুইচ করছি এমনি ফোন ভয়েসে। দেখো চেঞ্জটা তোমরাই ধরতে পেরে যাবে। দেখো বন্ধুরা, আমি এখন যে মোবাইলে ইনবিল্ট মাইক আছে সেটাই কথা বলছি। তো তোমরা আগে যে সাউন্ডটা শুনলে, এখন যে সাউন্ডটা শুনলে, তোমরা নিশ্চয়ই ডিফারেন্সটা বুঝতে পেরেছো কতটা কোয়ালিটির ডিফারেন্স আছে।
যদিও এটা ফোনটা আমার অনেক সামনে আছে, বন্ধ ঘরে করছি, অতটা ধরতে তো পারবে না। যদি আউটডোরে গিয়ে কাজ করো তাহলে বুঝতে পারবে যে নয়েজ ক্যান্সেলেশনটা কত বেশি। আর পেছন দিয়ে গাড়িও যাচ্ছে, সেটা তোমরা হয়তো এখন শুনতে পারলে, কিন্তু যদি মাইক দিয়ে করতাম সেটা হয়তো শুনতে নাও পারতে। তো আমি আরেকবার মাইকে সুইচ করছি তোমাদের জন্য। তো দেখো আমি মাইকটা ইউজ করছি, খুবই ভালো মাইক। আমার অনেক বন্ধুরা প্রায় এক বছর থেকে 2 বছর এটা ইউজ করেছে, খুবই ভালো গেছে। তো আমি এইটা ফ্লিপকার্টে যে সেল চলছে সেই সেলে 790 টাকা দিয়ে পেয়েছি। এর বাজেট কিন্তু 1000 থেকে 1200 টাকা। তোমরা কিন্তু এটা 700 থেকে 800 টাকার মধ্যে পেতে পারো যখন দেখবে যে ফ্লিপকার্ট অ্যামাজনে কোনো সেল চলছে, কারণ ওদের মোটামুটি সেল চলে। তখনই তোমরা যখন দেখবে 800-র কাছাকাছি দামটা নেমে গেছে, তখনই কিন্তু কিনতে চাইবে। তাছাড়া আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক থেকেও তোমরা বাই করতে পারো, সেখানে বেস্ট বাজেট তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। তোমাদের এই আনবক্সিং আমার চ্যানেলে কেমন লাগলো? এরপরে আমি আমার এই যে নতুন মাইক, তার সাথে আরেকটা যে মাইক আছে, এটা 200 টাকার মাইক, যেটা অনেকেই হয়তো আমরা ইউটিউবাররা ইউজ করছি, এই দুটো মাইকে কম্পারিজন আসবে পরের ভিডিওতে। তো সেইটাকে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার পাশে দেখা বেল আইকনটা ক্লিক করতে হবে। তো আজকের জন্য এইটুকুই। থ্যাংক ইউ এভরিওয়ান, হ্যাভ এ নাইস ডে।